পাশে একটা দেখি স্যামসাং ইনভার্টার ফ্রিজ ভাই, জাম কালারের মধ্যে গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, একদম নতুন ফ্রিজ। উপরে টিপ নিচে নরমাল, মনে হবে যে একদম ইউজ হয় না। কত লিটার? এটা 250 লিটার। দাম কেমন? এটার দাম দিচ্ছি ভাই 30,000। ভিডিও দেখে আর আসলে 2000 ডিসকাউন্ট করে 28 রাখবো। 28 আর 1000 কম দিলাম, 27,000 ফাইনাল। 27 ফাইনাল। জি। এরে রকি ভাই, এ পাশে তো ডিপের একেবারে মেলা সাজায় বসে আছে। ডিপের মেলা একবারে কম দামে দিয়ে দেবো আজকে ভাই। কত? মাত্র 7,000 টাকা। 7000 টাকা জি, ডিপ। 7,000 টাকা ডিপ। মুখে মুখে না বাস্তবে ভাই, বাস্তবে কত লিটার? 10,000 টাকা চাইতাম, সেখান থেকে ডিসকাউন্ট করে 7,000 টাকা দিয়ে দিলাম। কত লিটার? এটা 150 লিটার, 150 লিটারের ডিপ ফ্রিজ মাত্র মাত্র 7,000 টাকায়। 7000 টাকায়।